আপনি চাইলে কেক বিস্কিটও বানাইতে পারবেন এবং মুরগিটা গ্রিল করতে চাইলে সেটাও করতে পারবেন। সব ধরনের অপশন কিন্তু আছে, আবার ডিপ ফ্রোস্টও আছে। পুশ করে করে খুলবেন। আচ্ছা, ঠিক আছে। আর ডিপ ফ্রোস্টটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম, এটা টান দিয়ে খুলবেন। এটা হচ্ছে ডিপ ফ্রোস্ট। যদি আপনি বরফ গলাইতে চান তাহলে এটার মধ্যে আপনি 2 মিনিটে বরফটা গলাইতে পারবেন। 1 মিনিটে এটার গরমটা কি পরিমাণ হয়েছে দেখেন তো ভাইয়া। ও রে দেখেন, 2টা মুরগি একসাথে করেন আপনি এইভাবে দিলেন। যদি একটা মুরগি গ্রিল করেন কিংবা মাছ টাছ ফ্রাই করেন আপনি এইখানে দিয়ে দিবেন। আপনি 2-4-10 বছরে কিছু করতে পারবেন না, র্যান্ডম যে মন চায় বাসায় কাজের বুয়া থেকে শুরু করে সবাই চালাতে পারবে। তো দর্শক, মাইক্রো ওভেনের কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়েছি বিশ্ব বিখ্যাত ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের। রয়েছে কিন্তু আমরা সুমাইয়া ট্রেডার্স, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স নিচতলায়, শপ নম্বর 139 40 41। বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে শাহিন ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। তাও আমার কাছে খুব কষ্ট লাগতেছে। কেন ভাই? যে আপনি রাশেদ ভাই, আমার নামটা হুট করে ভুলে গেলেন। আচ্ছা, কোনো সমস্যা নাই। আচ্ছা ওকে ভাই, তাহলে এই যে প্রোডাক্ট আনছেন, প্রোডাক্ট দেখে তো কিন্তু আমি খুশি হয়ে গেছি, কারণ মাইক্রো ওভেন মিয়াকো ব্র্যান্ডের কিন্তু সচরাচর দেখা যায় না। না আসলে মিয়াকো মাইক্রো ওভেন গুলো এখন বাজারে শর্ট বললেই পারে, ঠিক আছে। তারপর আমাদের কাছে মোটামুটি হিউজ পরিমাণ স্টক আছে, ঠিক আছে। আর স্টক থাকাতে আমরা চিন্তা করছি সামনে রমজান মাস, রমজান, আর এই রমজান উপলক্ষে আজকে এই ভিডিওটা আপনাকে দেয়া। একটা ধামাকা অফার তো নিশ্চয়ই থাকবে। অবশ্যই ধামাকা অফারে থাকবে, কারণ রমজান উপলক্ষে সুমাইয়া ট্রেডার্স সব সময় একটা ধামাকা অফার দেয়। সারা বছর তো ভাই ব্যবসা বাণিজ্য করি, ঠিক আছে। রমজান মাসে না একটু কম করলাম, ঠিক আছে, সেলটা বেশি করলাম, এটা হচ্ছে মূল উদ্দেশ্য, ঠিক আছে। আর আমরা মূলত আজকে দেখাবো এগুলো হচ্ছে শুধু মাইক্রো ওভেন। শুধু মাইক্রো যে তা না, এই মাইক্রো ওভেন গুলোর মধ্যে আপনি চাইলে কেক বিস্কিটও বানাইতে পারবেন এবং মুরগিটা গ্রিল করতে চাইলে সেটাও করতে পারবেন। এখানে দেখেন মাইক্রো গ্রিল এন্ড কম্বিনেশন কুকিং, তারপর প্রিসেট, অটো কুক, সব ধরনের অপশন কিন্তু আছে, আবার ডিপ ফ্রোস্টও আছে। আচ্ছা আচ্ছা, আমরা টোটাল এখানে 4টা মডেলের ওভেন দেখাবো। যেমন এই একটা আছে, এটা হচ্ছে আপনার 25 লিটার। তারপর এইখানে এইটা একটা আছে ভাইয়া, এটা হচ্ছে আপনার M4 মডেল 23 লিটার। আর এখানে আছে একটা, এটা হচ্ছে আপনার D4 মডেল, ঠিক আছে, এটাও আপনার 23 লিটার। তবে M4 টা হচ্ছে আপনার পুশ করে করে খুলবেন, ঠিক আছে। আর D4 টা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম, এটা টান দিয়ে খুলবেন, ঠিক আছে। আর এইখানে একটা দেখাবো, এইটা হচ্ছে আপনার 23 লিটার। এই যে মডেল নাম্বারটা এখানে লেখা আছে, আচ্ছা, MD90D23TPZSP। আচ্ছা, 23 লিটার। অনেকেই আছে যে খুব সহজে ইউজ করার জন্য, ঠিক আছে, ওভেন খোঁজে, কারণ এই ওভেন গুলো কিন্তু টাচ করে করে করতে হয়। অনেকে এটার ফাংশন বোঝে না, আর এর জন্য আমরা এই ওভেনটাও রাখছি যেটা অনেকেই সহজেই ইউজ করবে, এই টাইপের ওভেন খোঁজে তাদের জন্য। আচ্ছা, এটা দেখেন দুইটা অপশন আছে। এটা হচ্ছে টোটালি আপনি ভলিউমের মতো দিয়ে কাজ করবেন। দেখেন, আপনি যখন ডিপ ফ্রোস্টের কাজ করবেন, ডিপ ফ্রোস্টে দিলে ডিপ ফ্রোস্টের কাজ করবে। আবার এই যে দেখেন মিডিয়াম, হাই, লো সবকিছু কিন্তু আছে। এটা হচ্ছে মাইক্রো হাই, এটা হচ্ছে আপনার মাইক্রো লো, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে হাই, ঠিক আছে। আর এইখানে যে টাইমটা দিয়ে দিবেন, ধরেন 1 মিনিট দিয়ে দিতেন, হয়ে গেলে এটা অটো অফ হয়ে যাবে। আর কিভাবে আমি একটু দেখাই দিই, এইটা একটু দেখাই দিই, হ্যাঁ। যেমন এটার ভিতরে এই যে আমি একটা কাপ দিয়ে দিলাম, ঠিক আছে, আর এটাকে লাগাই দিলাম। আমি আগে আমার ফাংশনটা সিলেক্ট করে নিব। এটা হচ্ছে ডিপ ফ্রোস্ট। যদি আপনি বরফ গলাইতে চান তাহলে এটার মধ্যে আপনি 2 মিনিটে বরফটা গলাইতে পারবেন। আচ্ছা, ফ্রিজের যেই মাংস, মাছ আছে এগুলো। এটা হচ্ছে মাইক্রো লো, মানে মাইক্রোতে আপনি লো হিটে কাজ করবেন। এটা হচ্ছে মিডিয়াম হিট, এটা হচ্ছে মাইক্রো হাই, মানে হাই হিটে কাজ করবেন। আর এটা হচ্ছে ফুল হাই। তো আমরা মাইক্রোর কাজ করব, আমরা মাইক্রো হাইটা দিয়ে দিলাম, ঠিক আছে। আর এইখানে হচ্ছে মিনিট, এটা 1 মিনিট থেকে 30 মিনিট পর্যন্ত সময় দেয়া আছে। আমি জাস্ট পানি দিছি এটা গরম করার জন্য, আমি এখানে 1 মিনিট সময় দিয়ে দিলাম। আচ্ছা, 1 মিনিট ভিতরে চলতেছে ভাইয়া, দেখা যায় হয়ে যাবে। এটা অনেক বেশি তো এই জন্য আমাদের এটা দেখা যেতেছে না, ঠিক আছে। তবে এটা ক্লিয়ার দেখতে পারবেন আপনি। আর এটা 1 মিনিট হয়ে গেলে অটো অফ হয়ে যাবে, আপনার অফ করতে হবে না। আচ্ছা, দেখেন এটা কিন্তু ঘুরতেছে, এই এটা এর ঘুরে ঘুরে যখন জিরোতে চলে আসবে তখন এটা অটোমেটিক অফ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো বিভিন্ন ধরনের কিন্তু আছে এখানে, আসলে যার যেটা ভালো লাগবে আপনি নিতে পারবেন। এগুলোর সাথে কি কি থাকছে ভাইয়া? এগুলোর সাথে যেমন এই যে এটা অফ হয়ে গেছে, আগে এটা একটু দেখাই দিই। আচ্ছা, 1 মিনিটে এটার গরমটা কি পরিমাণ হয়েছে দেখেন তো ভাইয়া। ও রে দেখেন, এত গরম হয়ে গেছে 1 মিনিটের মধ্যেই, মানে খুব দ্রুত গরম করবে খাবার, খুব দ্রুত কাজ করবে। আর এইটা যে জিনিস, এটা র্যান্ডম ভাইয়া, এগুলো আসলে কোম্পানি থেকে তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া থাকবে। 1 বছর আপনার ওয়েবস, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে, এটা দেয়া থাকবে। তবে এই ওভেনগুলো আপনি 2-4-10 বছরে কিছু করতে পারবেন না, র্যান্ডম যে মন চায় বাসায় কাজের বুয়া থেকে শুরু করে সবাই চালাতে পারবে। আচ্ছা, তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কি বলেছেন ভাই? এটা প্রতিটা ওভেনের জন্য আপনার এটার ভিতর তো ওয়েবসে চলে, ওয়েবস এই 1 বছরের মধ্যে যদি ওয়েবস গুলো কেটে যায়, চলে যায়, এটা কোম্পানি আপনাকে রিপ্লেস দিবে 1 বছর। আর 1 বছর। আর এগুলো ওয়ারেন্টির হিসাবটা হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি, মানে আপনি
যে কোনো সময় এগুলো ঠিকঠাক করা যায়, তবে 5 বছর আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিই। যদি 5 বছরের মধ্যে কোনো সমস্যা হয় এটা আমরা ফ্রি ঠিক করে দিব, ঠিক আছে, আপনার টাকা লাগবে না। আচ্ছা আচ্ছা, ওকে। আর 1 বছরের মধ্যে কয়েল চলে গেলে রিপ্লেস পাবেন। দেখেন শুধু খাবার গরম না, আপনারা চাইলে কিছু কিছু রান্নাও কিন্তু আপনারা করতে পারবেন, গ্রিলও করতে পারবেন। আমি এইটার একটু অপশনটা দেখাই দিই। এই যে এইটার মধ্যে এটা কিন্তু একটা গ্রিল স্ট্যান্ড দেয়া আছে। গ্রিল স্ট্যান্ড, আপনি যদি গ্রিল করতে চান, আপনি এইখানে যদি 2টা মুরগি একসাথে করেন আপনি এইভাবে দিলেন, যদি একটা মুরগি গ্রিল করেন কিংবা মাছটা ফ্রাই করেন আপনি এইখানে দিয়ে দিবেন। তবে এটার মধ্যে সবই করা যায়, শুধু কালারটা কিন্তু পারফেক্ট হয় না, কারণ মাইক্রো ওভেনে কালারটা আসে না। আর গরমের জন্য এগুলো হচ্ছে বেস্ট, ঠিক আছে। এটা প্রতিটার মধ্যেই যেমন যা যা আছে, এই যে এটার ভিতরে সবকিছু দেওয়া আছে, এই যে গ্রিল স্ট্যান্ড এবং প্লেট, ঠিক আছে, সবই এটার ভিতরে পাবেন। ফুল বডিটা থাকবে। সেক্ষেত্রে কোনটা প্রাইস কত দিচ্ছেন ভাই? আর আজকে এগুলো প্রাইস থাকবে রমজান মাস উপলক্ষে একদম ধামাকা অফার ভাইয়া। যেমন আমরা শুরু থেকে আসি, এই যে এইটা থেকে, এটা হচ্ছে আপনার 25 লিটার নিউ কালেকশন মাইক্রো ওভেন, 25 লিটার, ঠিক আছে। এইটা যদি নেন, এটা রমজান মাস উপলক্ষে, ঠিক আছে, এটা আমরা ধামাকা অফারে দিব অনলি আপনার 14,500 টাকা। 14,500 টাকায় পাবেন আপনারা এই 25 লিটার। এইটা যেটা জেট ডিফ্রোস্ট, ঠিক আছে, মাইক্রো এবং গ্রিল, কনভেকশন সবই দেয়া আছে, সবই দেওয়া আছে। তারপরে এই যে এইটা আছে, এটা হচ্ছে আপনার M4 23 লিটার। এইটা যদি কেউ নিতে চান, এটা রমজান মাস উপলক্ষে আমাদের ছাড় থাকবে অনলি আপনার 13,500 টাকা। 13,500। তারপর এটার মধ্যে এইটা আছে D4। এই D4টা যদি কেউ নিতে চান, এটা রমজান মাসের জন্য থাকবে, ঠিক আছে। এটাও 23 লিটার সাইজ, ঠিক আছে। এটাও থাকবে আপনার 13,500 টাকা। 13,500। আর যারা এই যে এইটা নেবেন, ঠিক আছে, 23 লিটার, এইটা যদি নিতে চান এই রমজান মাসের জন্য অনলি 11,500 টাকা, 23 লিটার সাইজ। অনলি 11,500 টাকায় 23 লিটার ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই? ভাইয়া এটা অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই চাইলে নিতে পারবেন। এখানে আমাদের এই যে 3টা নাম্বার দেয়া আছে, তিনটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর আমাদের এই বিল্ডিংটা নেটওয়ার্কের সবচেয়ে বড় প্রবলেম। আমরা বলবো যে আপনি এই নাম্বারগুলো সেভ করে নেবেন, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আমরা ওইখানে মালটা পৌঁছায় দিব। অ্যাডভান্স লাগবে? অ্যাডভান্স করতে হবে 2,000 টাকা। 2,000 টাকা আপনি বিকাশ করে দিবেন আর আপনার নাম অ্যাড্রেস দিয়ে দিবেন। এইটা বাংলাদেশের যে কোনো প্রান্তে দেন, আমরা একদম হোলসেল দাম, পাইকারি দামে দিতেছি, ডেলিভারি খরচটা আপনার। আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।